তোমার পায়ের শব্দ, বললে সে, যেদিন শুনিনি, মনে হতো ব্রহ্মাণ্ডের পরিশ্রম ধুলোর কণার কাছে তবু কিছু ঋণী। ঋণী নয়, সময় তা বুঝে নেবে। সেই সব বাসনার দিনগুলো, ঘাস, রোদ, শিশিরের কণা, তারাও জাগিয়ে গেছে আমাদের শরীরের ভিতরে কামনা। সেই দিন মা মরা শিশুর মতো আকাঙ্ক্ষার মুখখানা কি যে ক্লান্তি আনে, ব্যথা আনে, তবুও বিরল কিছু নিয়ে আসে নিজে। স্পষ্ট চোখ তুলে সে সন্ধ্যার দিকে, কতদিন অপেক্ষার পরে আকাশের থেকে আজ শান্তি ঝরে। অবসাদ নেই আর শূন্যের ভিতরে। রাত্রি হয়ে গেলে তার উৎসারিত অন্ধকার জলের মতন কি এক শান্তির মতো স্নিগ্ধ হয়ে আছে এই মহিলার মন। হেঁটে চলি তার পাশে, আমিও বলি না কিছু, কিছুই বলে না। প্রেম ও উদ্বেগ ছাড়া অন্য এক স্থির আলোচনা তার মনে। আমরা অনেক দূর চলে গেছি প্রান্তরের ঘাসে। দ্রোণ ফুল লেগে আছে মেরুন শাড়িতে তার। নিম আমলকি পাতা হালকা বাতাসে চুলের ওপর উড়ে উড়ে পড়ে। মুখে চোখে শরীরের সর্বস্বতা ভরে কঠিন সামাজিক মেয়েটিকে দ্বিতীয় প্রকৃতি মনে করে। অন্ধকার থেকে খুঁজে কখন আমার হাত একবার কোলে তুলে নিয়ে গালে রেখে দিল তার। রোগা হয়ে গেছো এত, চাপা পড়ে গেছো যে হারিয়ে পৃথিবীর ভিড়ে তুমি, বলে সে ক্ষীণ হাত ছেড়ে দিল ধীরে। শান্ত মুখে সময়ের মুখপাত্রীর মতো সেই অপূর্ব শরীরে নদী নেই, হৃদয়ে কামনা ব্যথা শেষ হয়ে গেছে কবে তার। নক্ষত্ররা চুরি করে নিয়ে গেছে, ফিরিয়ে দেবে না তাকে আর।